হাই ফ্রেন্ড, গুড মর্নিং, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কারো রিকোয়েস্ট নেই, এটা আমি নিজে থেকেই করছি। তো রিকোয়েস্ট ভিডিও আছে, সেটা আর কি ওই ভিডিওগুলো আমার খুব বেশি করা হয়ে যাচ্ছে, ওগুলো রিকোয়েস্টও বেশি আসছে, তো ওগুলোও করবো, বাট একটু আলাদা রকম না করলে না ভালো লাগে না। তাই আজকে ভাবলাম, এই কদিন শরীর খুব অসুস্থ ছিল, তাই ভিডিও করতে পারছিলাম না। আজকেও এখনও পুরোপুরি সুস্থ হইনি, তাও ভাবলাম সবাই ভিডিও চাচ্ছে, কমেন্ট এসেই যাচ্ছে ভিডিও চাই ভিডিও চাই, তার জন্যই আজকে আসা। তো আজকে একটা ভাবছি হাঁচি দেওয়ার ভিডিও করব। মানে আহ, মানে একবার কটা হাঁচি দিতে পারি এটাই যা আর কি। আর তো চলো, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু প্রতিবারের মতো কমেন্ট করে যাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি বক বক করতে ভালো লাগছে না। তোমরা হয়তো আমার কথা শুনে বুঝতেই পারছো অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, আর আমি কথা যখন বলছি আমার এমন নাকে নাকে কথা বেরোচ্ছে। তো তোমরা তো বুঝতেই পারছো এটা আমি ইচ্ছা করে করছি না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই দেখো, ফার্স্ট আমি একটা কাগজ নিয়ে নিয়েছি আর এভাবে মুড়ে নিয়েছি। এই দেখো এখানে কি অবস্থা হবে, কি বেরিয়ে যাবে বলতে পারছি না। আমার হচ্ছেই না, আমার আসছে না, তাও চেষ্টা করছে। একটাও হয়নি, কাগজ দিয়ে চোখ মুখ কিন্তু লাল হয়ে গেছে। তো এটাতে হয়নি, তো কি হয়েছে অন্য কিছু দেখি এবার। তো দেখো কাগজ দিয়ে তো কিছু হলো না, তাই ভাবটা কটন বাড নিয়ে আসলাম, দেখি এতে কিছু হয় নাকি। বাবা, একটাও তো বেরোলো না, দেখি এবার। কিছু লেগে নেই কিন্তু হচ্ছে না। যেতেও হচ্ছে না, কি করব? আমার তো দোষ না, আমি তো দেখছি, আমি তো করতে চাইছি, কিন্তু না হলে আমি কি করব? তো দেখো, আমি একবার করে আমি সব জিনিসগুলো ট্রাই করি, তারপরে যদি না হয় তারপরে আমি আবার প্রথম থেকে সেই জিনিসগুলোই করব, ঠিক আছে? আর দুবার দেখি এটা কি হয়। এ হবে না, আমি অন্য কিছু দেখি এবার, একটা কাঠি ফাটি দিয়ে, তারপরে যদি না হয় আমি আবার প্রথম থেকেই সেইগুলো। তো এবার কিছুক্ষণ বেশি ট্রাই করে ভাবছিলাম আমি, 3:57 বাজে, তো দেখি কি হয়। হুম। হুম। ফাস্ট বা পাওয়ারফুল হয়নি।
তো দুটো হলো, দুটো এই পর্যন্তই কাঠিটা দিয়ে সম্ভব হয়েছে। তো দেখা যাক আর কটা হয়, এখন তো টাইম আছে। ভিডিওটা বন্ধনকে নিতাম, আর বাচ্চাদের আমি নেব না, এলাও করবো না, হবে না, এটা দ্বারা হবে না, সম্ভব না। আমি একটা কাজ করি, এবার আমি আবার ফার্স্ট যেটা দিয়ে শুরু করেছিলাম কাগজ দিয়ে, আমি কাগজ দিয়েই শুরু করি। তো দেখা যাক কি হয়। এবার তখন হচ্ছিল না, এবার তো হতেও পারে না, বলা তো যায় না। তো কাগজটাকে আমি কিছুটা এইভাবে মুড়ে নিই, বুঝলে, ছোট্ট করে নিই মাথাটা। পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু মজা হবে না। কাগজ দিয়ে হচ্ছে, হলো, এটা ফার্স্টে কাগজেই হলো। তো তোমরা দেখলে কাগজ দিয়ে কিন্তু ফার্স্ট টাইম হয়েছে, আর একটাই হয়েছে। তো আর একবার দেখাই যাক না কি হয়। বাট এই কাগজটা আমি আর ইউজ করবো না, এখন নতুন একটা কাগজ ইউজ করবো। জাস্ট এটা আমি ফোল্ড ফোল্ড কিচ্ছু করবো না, জাস্ট এইভাবে কেটে, এই যে ব্যাস এইটুকুনি করবো। দেখা যাক। কিছু হয় তো না বাবা। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, হাইয়েস্ট, এবার হাইয়েস্ট, সত্যি বলছে। তোমরা কিন্তু দেখলে এবার হাইয়েস্ট কিন্তু ছটা হয়েছে, ছটা। তো আবার করব, আমার কাগজটাকে, একটা কাগজটাকে জাস্ট এইভাবে ফোল্ড করে নেবো, হয়ে যাচ্ছে। আমার স্টোরেজ হয়ে গেছে ফোনে, ওই জন্য অটোমেটিক অফ হয়ে যাচ্ছে ভিডিওটা, ওই জন্য আমি কেটে কেটে আমাকে করতে হচ্ছে। এটা তাহলে হবে না আমি মনে করছি। তো আমি আমি যেটা দিয়ে স্টার্ট দ্বিতীয়বার করেছিলাম, এটা দিয়ে একটু করা যাক। এবার পুরোটা তো পড়েই গেল, এটা লাস্ট। হ্যাঁ, এই প্রথমবার করছি তো, এর থেকে বড় করবো না। এরপরে যদি তোমরা বলো তাহলে কিন্তু করবো, ফানি ফানি চ্যালেঞ্জ। থট, তো এরকম ফানি ফানি ভিডিও তোমরা বলো, ঠিক আছে? এটা আমি আমার মন থেকেই করলাম। খুব আরাম লাগছে, বাট হচ্ছে না। হচ্ছেই না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাড়াতাড়ি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দাও। বাই।